আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটি দেখার পর আপনি নিজে অবাক হয়ে যাবেন যে দাদা এটি কিভাবে সম্ভব। তো সত্যিকারই সম্ভব। তো আপনার মোবাইলে যখন কল আসে বা কেউ কল করে আপনাকে, তখন যে রিংটোন বাজে, তো সেগুলি মোবাইল সেটিংসের মধ্যে যেগুলি থাকে বা প্রোফাইলের মধ্যে মোবাইল টোন সেটিংয়ের মধ্যে যেগুলি থাকে সেগুলির মধ্যে আপনাকে একটা সিলেক্ট করতে হয়। কিন্তু আজকে দেখাবো যে ওয়ার্ল্ডে যত রকমের পশু পাখি আছে সমস্ত রিংটোন আজকে আপনি একটা অ্যাপের মাধ্যমে পাবেন। তো সেই অ্যাপটি কোথায় পাবেন বা কিভাবে পাবেন বা আপনি কোথা থেকে ইনস্টল করবেন সে বিষয়ে ভিডিও শেষে বলে দেব। তো এটা যখন আপনার মোবাইলে বাজবে তখন পাশে যে শুনবে সে তো শুনে অবাক হয়ে যাবে আপনার সেই রিংটোনগুলি। তো চলুন সেটা দেখিয়ে দিই। তো আমি মাসুদ, আর আপনারা দেখছেন এক্সপার্ট মাসুদ চ্যানেল। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো আমি প্রথমে অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখুন এখানে বিভিন্ন রকম, যদি আপনি পাখির টন চান তাহলে বার্ড এই অপশানটিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি কয়েকটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, মন দিয়ে এরপর আপনারা পরেরটা শুনুন, দেখুন। এরপর দেখুন পরপর আপনারা এখানে ওপর থেকে সিলেক্ট করবেন এবং যেটা আপনার চয়েস হবে বা যে টোনটা আপনাকে ভালো লাগবে সেটা সেট করতে পারেন এখান থেকে। তো আপনি যদি রিংটোনটা সেট করতে চান সেটা কিভাবে সেট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখান থেকে একটা রিংটোন সেট করব। তো এখান থেকে দেখুন এই পাখির টোনটাকে আমি সেট করব। তো ডান দিকে দেখুন একটা মোবাইলের মতো আপনার সিম্বল আছে, তো মোবাইলে সেই সিম্বলটিতে সেট করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে রিংটোন বলে একটা অপশন আছে, রিংটোন আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটিকে আপনাকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর আপনার এটি মোবাইলে সেটিংস হয়ে যাবে। তো দেখুন এই রিংটোন সেটিং করা মাত্র আপনার সেটিং হয়ে যাবে এটি। তো এটি কোথায় পাবেন বা কীভাবে অ্যাপটি ইনস্টল করবেন তার জন্য আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি কি করবেন, এখানে সার্চ দেবেন অ্যানিম্যালস টোন বলে। অ্যানিম্যালস টোন বলে সার্চ দেওয়ার পরে আপনার সামনে এখানে ইন্টারফেস অনেক চলে আসবে। তো আপনি এই যে দ্বিতীয় যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। তো তো তারপর থেকে আপনি টোটালি ইউজ করতে পারবেন এটা। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে কী হবে, পরবর্তীকালে যে সমস্ত ভিডিও আমি আপলোড দেবো তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। আরেকটা কথা আমি সবসময় বলে থাকি, যদি আপনার চিন্তার পরিবর্তন হয় তাহলে আপনার জীবনও পরিবর্তন হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অপরকেও ভালো রাখুন আর অসহায়কে সাহায্য করুন। থ্যাংক ইউ সো মাচ।